হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে ছোট্ট একটি হল ভিডিও শেয়ার করছি। আমি বাংলাদেশ থেকে কিছু 3 পিস আনিয়েছি, তো চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি অলরেডি প্যাকিং খুলে ফেলছি। এই যে আমি খুলে ফেলে আমি ড্রেসগুলো দেখছি, তারপরও আপনাদের সাথে আর কি শেষ মুহূর্তে একটু শেয়ার করতেছি। আমার দেশের এখান থেকে তো পাকিস্তানি দোকান থেকে আমার ড্রেস কেনা হয়, কিন্তু চিন্তা করলাম যে বাংলাদেশ থেকেই আনাই, কারণ এখানের দাম অনেক বেশি পড়ে, যেটা সত্যি কথা। আমি ইটালি থেকে যে ড্রেস আমি 2টা নিতে পারবো, সেই টাকায় আমি বাংলাদেশ থেকে দেখা যায় 3-4টা নিতে পারবো। এই জন্য আর কি যে চিন্তা করলাম যে আর আনানোর সুযোগ ছিল, এই জন্য নিয়ে আসছি। আমি খুলে দেখাবো না, জাস্ট একটু খালি শো করতেছে। এই যে একটা 3 পিস, এটা ডার্ক মেরুন কালারের। আমি এগুলো সব ফোনে দেখে অর্ডার করছি, মানে ফোনে দেখে আর কি নিচ্ছি। আমার আব্বু ভাইয়া ভাবি ছিল যখন কেনে আর কি। তো এটা একটা নিয়েছি, 5টা আমি নিয়ে আসছি। একটা বানাইতে হয়েছে, আর বাকি 4টা রেডিমেড। এটা ব্লু কালার। আমি জানি না কেমন আঁচ বেশি হচ্ছে কাপড় ইসের জন্য, আমি জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু কালারগুলো অনেক সুন্দর আর কাজগুলো আরও সুন্দর। দেখে যদি পারি ভিডিও লাস্টে একটা খুলে দেখাবো। তো এটা একটা কালার, এটা মেবি জাম কালার বলে। এটা একটা আমার ড্রেসগুলো প্রত্যেকটাই পছন্দ হচ্ছে। এটা গ্রিন কালার। এটা মানে প্রত্যেকটাই কাজ। একটু পার্টি ড্রেস আনছি আমি, সবসময় তো আর পরা হবে না, এই জন্য আর কি। এই কালারটাকে কি বলে, এটা আমি জানি না এটা কালার কি বলে। এটা কি কালার আমার এখন মনে পড়তেছে না। এই তো ছিল 5টা কালার। ড্রেসগুলো কেমন অবশ্য খুলে দেখাচ্ছি না, যেহেতু আপনারা বুঝতে পারবেন না, তারপরেও আর কি একটু দেখাইলাম। আচ্ছা আমি কোনটা খুলব? আচ্ছা আমি এটা খুলে দেখাই নাকি, এটাই খুলি। আমি খুলে একটু দেখাচ্ছি, আওয়াজটা একটু বেশি হচ্ছে। এই যে কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যখন পরবো, ভিডিও করলে, কোথাও ঘুরতে গেলে তো তখন দেখতে পারবেন। এই যে এগুলোর প্যান্টের নিচেও কাজ আছে, যা দেখলাম। এই যে এটা প্যান্ট, আর এটা দোপাট্টা। সবগুলোরই অর্গানজার দোপাট্টাগুলা, অন্যগুলো আর কি অর্গানজার। এই তো পুরোটা এরকম দেওয়া, আর কর্নারে এরকম হালকাভাবে দেয়া। কারণ আমি সবগুলো খুলবো না, আমার ভাঁজ করতে অনেক কষ্ট হয়ে যাবে, কারণ আমার ভাঁজ করতে ভালো লাগে না, আমি বিরক্ত হই। আরেকটা দেখাতে পারি, এটা মেরুন কালার। সবগুলোর ডিজাইন কিন্তু আলাদা আলাদা, একটার সাথে একটা মিলবে না। এক একটা ডিজাইন এক এক রকমের। এটার এটা অল্প একটু খুলি, আসলে পুরোটা না খুলে পরে তো বোঝা যাবে না। আমি না হয় অন্য কোনো ভিডিওতে পুরো ড্রেসের আর কি একটা ভিডিও করে দিব, যে এক একটা এক এক ডিজাইনের, তো পুরো ভিডিও করলে পারে ওটা ভালো হবে। এই তো ছিল ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।